প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আছেন নেচার উইথ ইমরান ইউটিউব চ্যানেলটির সাথে। আজ আমি যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব সেটি হচ্ছে কপোতাক্ষ নদ এবং মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদের পাড়। প্রিয় বন্ধুরা, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত তার শৈশব কাটিয়েছেন এই নদের তীরে। পরবর্তীতে তিনি যখন ফ্রান্সে ছিলেন তখন শৈশবের কথা স্মরণ করে প্রখ্যাত কপোতাক্ষ নদ নামের ছনেট 14 কবিতা রচনা করেন। আমি সেই কবিতাটির কয়েকটি চরণ পাঠ করছি। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে, সতত যে মতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জানেন কপোতাক্ষ নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের অন্যতম বড় নদ। নদীটি চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা ও খুলনা জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এই সেই কপোতাক্ষ নদের ঘাট, যে ঘাটে কবির শৈশবের স্মৃতি মিশে আছে। দর্শনার্থীদের বিশ্রাম ছাউনি, দর্শনার্থীরা যখন আসেন তখন এই বিশ্রাম ছাউনিতে বিশ্রাম নেন। বন্ধুরা, আপনারা দেখছেন মাইকেল মধুসূদন দত্তের ভাস্কর্যটি। এই ভাস্কর্যের পিছনেই রয়েছে মাইকেল মধুসূদন দত্ত পাঠাগার। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।